হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহর সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালায় সাগরে অনেক ঘুরেছি আমি, বিনভিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আর দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাকে দুর্দণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুলতার কবেকার অন্ধকার বিদিশার বিদিশার নিশা, মুখতার শ্রাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙিয়ে যে নাবি হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরাইতে জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। ধন্যবাদ।